Hi everyone, welcome to Self Study Guidelines. আজকের ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও, তো চলো শুরু করি। হাউ টু রাইট এ স্টোরি বা স্টোরি কিভাবে লিখতে হয়। প্রথমে আমাকে 6টা জিনিস মাথায় রাখতে হবে। রিড দ্য কোয়েশ্চেন ফার্স্ট। আমাকে প্রথমে প্রশ্নটা পড়ে বুঝে নিতে হবে কোন স্টোরির কথাটা বলেছে। গিভ এ সুইটেবল টাইটেল, একটা সুন্দর টাইটেল দিতে হবে। স্টোরি শুরু করার ক্ষেত্রে ওয়ান্স আপন এ টাইম বা লং লং এগো এই কথাটা দিয়ে স্টার্টিং করতে হবে। ভার্বটি অবশ্যই পাস্ট ফর্মে হতে হবে, কারণ স্টোরিটা অতীতকালের কথা বলেছে তাই। কোনো সেন্টেন্স বারবার রিপিট করা যাবে না, একটা সেন্টেন্স একবারই লিখতে হবে। স্টোরিটার একটা হ্যাপি এন্ডিং অথবা স্যাড এন্ডিং থাকতে হবে। এই 6টা পয়েন্ট মাথায় রেখে স্টোরি রাইটিং করতে হবে। রিড দ্য ফলোয়িং স্টোরি, নিচের স্টোরিটা পড়ো। ইট ইজ নট কমপ্লিট, এটা কমপ্লিট না, তোমাকে কমপ্লিট করে দেখাতে হবে। এখন আমি পড়ি। ওয়ান্স দেয়ার লিভড টু রেটস ইন এ হাউস. One day they stole a piece of bread from their neighboring house, but they couldn't agree on how to divide dash dash dash. তাহলে আমার স্টোরির একটা সুন্দর টাইটেল দিতে হবে, তারপর আমার স্টোরিটা পুরোটাই কমপ্লিট করতে হবে। অবশ্যই পাস্ট ফর্মে পাস্ট টেন্সে দিতে হবে সেন্টেন্সগুলো। তো স্টোরিতে একটা টাইটেল দিতে হবে। আমি স্টোরি লেখার ক্ষেত্রে এখানে একটা টাইটেল দিব। স্টোরিটা পুরোটাই পাস্ট ফর্মে দিব। আমি রেড মার্ক করে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয় যে এটা পাস্ট ফর্মে হবে এবং একটা হ্যাপি অথবা স্যাড এন্ডিং হবে। এই গল্পের ক্ষেত্রে এটা স্যাড এন্ডিং হয়েছে। তো একটা সুন্দর টাইটেল লিখতে হবে। ডিভাইডিং ব্রেড বাই এ কানিং মাঙ্কি, দ্য ক্লেভার মাঙ্কি অ্যান্ড টু রেডস, যে কোনো একটা দিবে তোমরা, আর পুরোটাই পাস্ট টেন্সে দিতে হবে। আমি খুব সংক্ষেপে তোমাদেরকে বাংলাটা বলি যাতে তোমরা পরীক্ষায় নিজের মতো করে লিখতে পারো। 3. দুটি ইঁদুর এক টুকরো রুটি চুরি করে নিয়ে গেল। তারা এটিকে সমান ভাগে ভাগ করতে চাইল কিন্তু ব্যর্থ হয়েছিল। তার জন্য তাদের মধ্যে লড়াই শুরু হলো। তাদের সমস্যাটি নিয়ে বানরের কাছে গেল, তাকে রুটি দুটি সমান 2 ভাগে ভাগ করতে বলল। ওর বানর রুটিটি ছিঁড়ে 2 টুকরো করে দিল। একটি দাঁড়িপাল্লা আনলেন, টুকরোগুলো দাঁড়িপাল্লায় রাখলেন। বানর ভাগ করার সময় চালাকি করে বলল, এক টুকরো বেশি হয়েছে আর এক টুকরো কম, তাই একটি টুকরো ভারী এবং অন্যটি কম ভারী, তাই এটি সমান করতে করতেই সে প্রথম অংশ খেয়ে ফেলল। কিছু সময় পর দেখা গেছে রুটির একটি মাত্র অংশ অবশিষ্ট ছিল। তারপর ইঁদুর বান্দরটিকে রুটি ভাগ করতে মানা করলো। তারা বলল তারা নিজেরাই সমান ভাগে ভাগ করে নেবে, কারণ ইঁদুর দুটি বানরের চালাকি ধরে ফেলতে পেরেছিল। কিন্তু তখন বানর রেগে গিয়ে বলল, না, এই টুকরোটা আমার, এটাকে সমান টুকরোয় ভাগ করতে আমি অনেক কষ্ট পেয়েছি। এই বলে বানর বাকি রুটি খেয়ে ফেলল। আমরা স্টোরি লেখার ক্ষেত্রে 10 থেকে 12টি সেন্টেন্স দিয়ে শেষ করতে পারি, কিংবা 1 থেকে 1.5 পেজের মধ্যে আমাদের স্টোরিটা কমপ্লিট করব। তো আমি পরবর্তীটাতে চলে যাই। ইউনিটি ইজ স্ট্রেংথ, স্টোরিটা পড়ি। প্রশ্নটা, Once an old farmer had 3 sons. They would always quarrel with one another. One day the old farmer called his sons to come to him and bring some sticks. টুকু আমাকে কোয়েশ্চেনে দেয়া আছে, পরবর্তী অংশটুকু আমাকে নিজেকেই লিখতে হবে। আমি প্রথমেই বলেছি আমাকে একটা অবশ্যই টাইটেল দিতে হবে। এখানে টাইটেল হচ্ছে ইউনিটি ইজ স্ট্রেংথ, এবং অবশ্যই পুরো ঘটনাটি পাস্ট ফর্মে দিব। এখানে আমি পাস্ট ফর্মগুলো রেড চিহ্ন মার্ক করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, এবং ওয়ান্স আপন এ টাইম দিয়ে আমি স্টার্টিং করেছি। তো স্টোরিটা আমি এখন বাংলায় পড়ে শোনাই। একদা এক সময় বৃদ্ধ কৃষকের 3 ছেলে ছিল। তারা সব সময় একে অপরের সাথে ঝগড়া করত। তাই কৃষক অনেক অখুশি ছিল বা অসন্তুষ্ট ছিল। তিনি তাদেরকে শিক্ষা দিতে চেয়েছিলেন। অবশেষে তিনি একটি পরিকল্পনা তৈরি করলেন। একদিন তিনি তার সব ছেলেকে ডাকলেন এবং তাদেরকে বললেন এক বান্ডিল লাঠি নিয়ে আসতে। ছেলেরা এক বান্ডিল লাঠি নিয়ে আসলো। বান্ডিল আনা হলে তিনি বড় ছেলেকে সেটি ভাঙতে বললেন। বড় ছেলে সেটি ভাঙতে ব্যর্থ হয়েছিল। তারপর তিনি দ্বিতীয় ছেলেকেও ডাকলেন। দ্বিতীয় ছেলেও তার বান্ডিলটি ভাঙতে ব্যর্থ হয়েছিল।
একইভাবে তৃতীয় পুত্র অনেক চেষ্টা করেও সফল হয়নি। কৃষক এখন লাঠিগুলো বান্ডিলটি খুলে ফেলতে বললেন এবং ছেলেদের বললেন লাঠিগুলো একে একে ভাঙতে। তারা এক এক করে লাঠি নিয়ে খুব সহজেই ভেঙে ফেলল। তারপর কৃষক তার ছেলেদেরকে বললেন, তোমাদেরকে অবশ্যই একসাথে থাকতে হবে, কারণ একসাথে থাকলে কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না। তো বলা যায় ইউনিটি ইজ স্ট্রেংথ। ইংলিশে একটু পড়ে শোনাই। ইউনিটি ইজ স্ট্রেংথ। এ ফার্মার অ্যান্ড থ্রি সন্স। Once upon a time there was an old farmer in a village and he had three sons. They used to quarrel with each other. He always worried about them and wanted to teach them a lesson. One day he called his sons to come to him and bring some sticks. The sons came with 3 sticks and rope. Farmer bound the sticks tight, then he told his sons to break the bundles. The sons tried hard, but they could not break the bundle. Then the farmer unbound the bundle. He told his sons to take one stick. After that, he told them to break the sticks. The sons broke the sticks without any delay. The farmer told the sons not to quarrel. He told them to be united if they did not want to be harmed by others. তো এভাবেই আসলে স্টোরিটা লিখতে হয়। ইফ ইউ লাইক মাই ভিডিও মেক শিওর টু সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার উইথ ইউর ফ্রেন্ডস। তোমাদের কারো যদি ভিডিও নিয়ে কোনো রিকোয়েস্ট থাকে করতে পারো। কোনো টপিকে যদি সমস্যা থাকে আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।